नमस्कार बंधुरा हावा बार्ता चैनल अपने प्रत्येक के स्वागत। खूब संक्षिप्त आकार आज के कौन जैगे बिस्टिर सम्भावना रही है कौन आसते परे बिस्टि जेहेतु संक्षिप्त भिडियो तई समस्त किछु एक ही संगे अपन देखिए देवार चेष्टा करछि। सकाले दिके देखते पश्चिमबंगे एकेबारे उपकूल लागोआ जिला चब्बीस परगना और मेदिनीपुर कोनो अंशे हालका बिस्टिर सम्भावना रही है। जेमन रही है हल्दीबाड़ी कुमिरमाड़ी झारखाली एछाड़ा गंगासागर दिके खूब हालका बिस्टिर सम्भावना प्रधानत लक्ष्य करते परा जाच्छे। अन्यान्य जिलागुलो सेरकम कोनो बिस्टि नहीं, झारखण्डे बिस्टि नहीं और उत्तरबंगे दिखे हमें देखते खूब सकाले दिखे सरकम को बिस्टि नहीं, बांग्लादेशर दिखे सरकम को बिस्टि नहीं, त्रिपुरा मणिपुर मिजोराम नागालैंडर दिखे बिस्टि नहीं, आसाम दिखे हल्का बिस्टिर सम्भावना रही है। यही रही है सकाले दिखर आपडेट। अन्यदिके एक बेलार दिकर जो परिवेश देखते देखते कलकाता हावड़ा हुगली चब्बीस परगना मेदिनीपुर दिखे हल्का थेके हल्का माझारी बिस्टिर सम्भावना रही है। यदि परिष्कार भावे सेटा देखते चाहिए क्लाउड मोडे चले जेते होबे एबं सेखान थेके आमरा एटाई लक्ष्य करते पारछि कलकाता दिखे बिस्टिर सम्भावना रही है। एछाड़ा रही है चंदननगर दिखे बिस्टिर सम्भावना, हुगली जिलार दिखे आरामबागे रही है हुगली जिलार बिस्टिर सम्भावना। एछाड़ा आमरा देखते पाच्छि जे अन्यान्य जायगा जेमन बारीपुर जयनगर एई समस्त जायगागुलोते कोथाओ कोथाओ बिस्टि होते पारे एमन एकटा सम्भावना किन्तु देखते पा जाच्छे। तमलुक हल्दिया एछाड़ा अन्यान्य पार्श्ववर्ती जायगा कोलाघाट एखाने बिस्टिर सम्भावना रही है। हल्दियाते रही है बिस्टिर सम्भावना, गंगासागर दिके रही है बिस्टिर सम्भावना, एमनटाई प्रधानत आपडेट थेके देखते पा जाच्छे। किन्तु अन्यान्य जिलागुलोर क्षेत्रे सेरकम कोनो बिस्टि एखोनी देखते पा जाच्छे ना, अर्थात सकाल दसटा बा एगारोटार दिके। एटा रही है अनलाइन सिस्टेमेर आपडेट एबं बिस्टिर मध्ये कि आमरा सेरकमई किन्तु लक्ष्य करते पारछि। पाशापाशि देखे नेब आर एकटु एगिये गिये बिस्टिर सम्भावना कतटा रही है। तबे झारखण्डेर दिके सेरकम आमरा बिस्टि देखते पाच्छि ना एई समयेर मध्ये। उत्तरबंगे दिखे हल्का हल्का कोथाओ कोथाओ बृष्टि होते पारे एबं एई टाइमेर मध्ये आसाम मेघालय अरुणाचल प्रदेशे कोथाओ कोथाओ हल्का थेके हल्का माझारी बृष्टिर सम्भावना रयेछे। त्रिपुरार दिके सेरकम बृष्टि ना थाकलेओ आईएमडी আগরতলা জানিয়েছেন কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। মণিপুর মিজোরাম নাগাল্যান্ডে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সরাসরি আমরা আরেকটু এগিয়ে যাব এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যে আপডেট আমরা পাচ্ছি বিকাল থেকে সন্ধ্যার মধ্যে তাতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে বীরভূম জেলা এবং মুর্শিদাবাদের জেলার দিকে। বীরভূমের বিশেষ করে রয়েছে সিউড়ি, নলহাটি, এছাড়া রয়েছে রামপুরহাট, এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর সংলগ্ন জায়গা বৃষ্টি হতে পারে এমনটা একটা আপডেট পাচ্ছি। অন্যান্য জেলাগুলোর কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে এমনটাই সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে সেই বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের কিছুটা জায়গায় রয়েছে, মালদহ এবং দক্ষিণ দিনাজপুরে। কিন্তু ওপরের দিকে জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টি নেই। বিকালের দিকে এই রয়েছে আপডেট। তবু আপনাদের প্রত্যেকবার জানাই এবং এখনও জানাচ্ছি যে চারটেতে বৃষ্টি দেখাচ্ছে মানে যে চারটেতেই হবে এমনটা কোনো কথা নেই। তবে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটাই রয়েছে প্রধানত আপডেট। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম বৃষ্টি নেই, কোনো কোনো অংশে হালকা হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কোনো কোনো অংশে হালকা হতে পারে। এবার আমরা দেখে নেব একটু সন্ধ্যা থেকে রাতের দিকের কি পূর্বাভাস রয়েছে। তাতে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলাগুলোতে রয়েছে। যেই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি, যেমন রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি জেলা, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি অন্যান্য জায়গা হুগলি জেলার দিকে সম্ভাবনা খুব বেশি রয়েছে। চন্দননগর, পান্ডুয়া, আরামবাগ এই সংলগ্ন জায়গাগুলোতে বৃষ্টি বেশি হতে পারে এমনটা একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে আজকের দিনটাই ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কোনো কোনো এলাকার উপর দিয়ে দমকা ঝড় বইতে পারে এমনটা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে আপডেট রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিকাল থেকে সন্ধ্যার মধ্যে সেই বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বিশেষ করে ধানবাদ, দেওঘর, রাঁচি এছাড়া জামশেদপুর সংলগ্ন জায়গায় হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এই সময়ের মধ্যে বাংলাদেশের ক্ষেত্রে যে বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে খুলনা, সাতক্ষীরা, যশোর অর্থাৎ খুলনা বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের দিকে সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও বিকাল থেকে রাতের মধ্যে যে পূর্বাভাস বাংলাদেশের ক্ষেত্রে পাচ্ছি আমরা তাতে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী এছাড়া খুলনা বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে এমনটা আপডেট। অন্যান্য জায়গাগুলোতে সেরকম বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, কোনো কোনো অংশে হালকা হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে সেরকম আমরা কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না আপাতত, এইটুকু রয়েছে আপডেট। এবার আমরা জেনে নেব যে অন্যান্য সময় অর্থাৎ রাতের দিকের কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে। রাতের দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি নেই, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকে সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তবে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে এমনটা সম্ভাবনা। এছাড়া বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানের কোনো কোনো অংশে হতে পারে দক্ষিণ দিক সংলগ্ন
সংলগ্ন জায়গায় এবং হুগলি জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এক কথায় বলতে গেলে হুগলি, কলকাতা, হাওড়া এছাড়া চব্বিশ পরগনার দিকে বৃষ্টির সম্ভাবনা রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, সাতক্ষীরা এছাড়া আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর, কলাপাড়া, বরিশাল এখানে কোথাও কোথাও হালকা থেকে হালকা মাঝারি হতে পারে। অন্যদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট এছাড়া রয়েছে কুমিল্লা, চট্টগ্রামের দিকে সেরকম রাতের দিকে বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে কোনো বৃষ্টি নেই রাতের দিকে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের কোথাও কোথাও হালকা হতে পারে। এখান থেকে যেটা সিদ্ধান্তে আসতে পারা যাচ্ছে এটাই আমরা দেখতে পেলাম, আজকে সকাল থেকে সারা দিনের মধ্যে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা না হলেও অধিকাংশ জেলাতে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, হালকা থেকে হালকা মাঝারি হতে পারে এমনটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ঝাড়খণ্ডে বিকাল থেকে রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা বেশি আর উত্তরবঙ্গে, মালদা, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা বেশি আমরা দেখতে পেলাম। আর বাংলাদেশের ক্ষেত্রে আমরা এটা দেখতে পেলাম, রংপুর বিভাগে হালকা থেকে দু এক জায়গা হালকা মাঝারি, তবে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে রাজশাহী এবং খুলনা বিভাগের দিকে এমনটা আপডেট। অন্যান্য বিভাগগুলোয় হালকা হালকা কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা আজ থেকে অনেকটা কমতে চলেছে এমনটা আপডেট রয়েছে। এবং দক্ষিণ ভারতের দিকে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে জানানো হয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এছাড়া রয়েছে কর্ণাটক এবং কেরালার দিকে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি রয়েছে চব্বিশ এবং পঁচিশ এপ্রিল তারিখে। কোথাও কোথাও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দমকা ঝড় বইতে পারে এমনটা পূর্বাভাস। তাই তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানার দিকে, উড়িষ্যার দিকে বৃষ্টির সম্ভাবনা আজকে এবং আগামীকাল একটু বেশি থাকছে। তো বন্ধুরা, এই পর্যন্তই রয়েছে আপডেট। পরবর্তী আপডেট আপনাদের সন্ধ্যাবেলা জানানোর চেষ্টা করব। ভিডিওটি কাজে লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। থ্যাংক ইউ ফ্রেন্ডস, থ্যাংক ইউ ফর ওয়াচিং।